বিধ্বংসী ঘূর্ণিঝড় হিলারি ধেয়ে আসছে যুক্তরাষ্ট্র ও মেক্সিকোর দিকে। এর ফলে বড়সড় ক্ষতি হতে পারে আশঙ্কা। কেবল ঝড় নয়, চলবে বৃষ্টিও। হিলারির প্রভাবে ক্যালিফোর্নিয়ার বিস্তীর্ণ অঞ্চল সহ দক্ষিণাঞ্চলে একদিনে 1 বছরের মতো বৃষ্টি হতে পারে বলে সতর্ক করেছে জাতীয় হ্যারিকেন সেন্টার। জাতীয় হ্যারিকেন সেন্টার সূত্রে খবর, প্রশান্ত মহাসাগরীয় ঘূর্ণিঝড় হ্যারিকেনের দাপটে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে মেক্সিকোর উত্তর পশ্চিমাঞ্চলীয় পর্যটন অঞ্চল। বহু লোকের জীবনহানিরও আশঙ্কা করা হয়েছে। জানা যাচ্ছে, রবিবার অথবা সোমবার হ্যারিকেনটির প্রভাবে বৃষ্টিপাত শুরু হতে পারে। এনএইচসি দেওয়া পূর্বাভাস অনুযায়ী ঘূর্ণিঝড়ের সময় সর্বাধিক 230 কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় গত 84 বছরের মধ্যে এই প্রথম বিরল গ্রীষ্মমণ্ডলীয় ঝড় আঘাত হানতে চলেছে। ঝড়টি বৃহস্পতিবার থেকে শুক্রবারের মধ্যবর্তী সময়ে ব্যাপক শক্তি অর্জন করে ফেলেছে। প্রায় 10 ইঞ্চির কাছাকাছি বৃষ্টিপাত হতে পারে বলেও দেওয়া হয়েছে ইঙ্গিত। বর্তমানে মেক্সিকোর বাজা ক্যালিফোর্নিয়া উপদ্বীপের দিকেই অগ্রসর হচ্ছে এই বিধ্বংসী ঘূর্ণিঝড়। ইতিমধ্যেই প্রস্তুত রাখা হয়েছে মেক্সিকোর উপকূলরক্ষী বাহিনীকেও। সমুদ্র উপকূলের বাসিন্দাদের নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। মেক্সিকোর জনপ্রিয় স্থানগুলির মধ্যে অন্যতম সান লুকাসের সমুদ্র সৈকত। এখানে মেক্সিকানরা ছাড়াও প্রচুর পর্যটকদের বাস। তাদের নিরাপত্তায় প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে মেক্সিকোর প্রশাসন। অপ্রীতিকর ঘটনা রুখতে সমুদ্রে টহল দিচ্ছে নৌবাহিনীর কর্মীরাও। ঘূর্ণিঝড়ের ফলে প্রবল আঁচ পড়বে ক্যালিফোর্নিয়াতেও। সেখানে বন্যা পরিস্থিতিরও সৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, বাংলা জাগো।